আসসালামুয়ালাইকুম এমকে কুকিং হাউজে তোমাদের স্বাগতম। আশা করি সবাই ভালো আছো। আজ আমি তোমাদেরকে দেখাবো কিভাবে ইনস্ট্যান্ট নুডলস সিদ্ধ করে পানি ফেলে না দিয়ে ডাইরেক্ট রান্না করা যায়। অনেকেই স্টিক নুডলসের মতো ইনস্ট্যান্ট নুডলসও সিদ্ধ করে পানি ফেলে দেয়। এটা আসলে পানি ফেলে দেওয়ার দরকার নেই। তোমরা যে কোনো ইনস্ট্যান্ট নুডলস ডাইরেক্ট রান্না করতে পারো। কিভাবে রান্না করতে হয় আজ আমি সেই রেসিপিটাই দেখাবো সহজভাবে। এখানে আমি নুডলসের জন্য নিয়েছি 3 প্যাকেট ইনস্ট্যান্ট নুডলস আর নিয়েছি পছন্দ মতো সবজি। এটা তোমরা যেভাবে নিতে পারো, কোনো প্রবলেম নেই। আর এখানে নিয়েছি স্বাদ মতো লবণ আর তোমার ওই নুডলসের প্যাকেটের ভিতরে যে মশলাটা ছিল সেটাই। আর সব তোমার এখানে নিয়েছি পেঁপে, বরবটি, গাজর, আলু, টমেটো, পেঁয়াজের ফুলকা, মটরশুঁটি আর পেঁয়াজ মরিচ আর সাথে 2টা ডিম। এবার আমি তোমাদের দেখাবো কিভাবে রান্না করতে হয়। হ্যাঁ, প্রথমে আমি কড়াইয়ের ভিতরে কিছু তেল নিয়েছি। এখন এটার ভিতর গরম হয়ে গেছে। এখন এটার ভিতর আমি 2টা ডিম ফেটে দিব। ডিমের ভিতরে একটু লবণ ছিটে দিচ্ছি। এখন এই ডিমটা আমি এভাবে 4 ফ্রাইয়ের মতো করে করবো। ডিমটা এইভাবে ভেজে নিতে হবে। মোটামুটি ভাজা হয়ে গেছে। এখন এটার ভিতরে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি এবং মরিচের কুচি। এটা তোমরা পছন্দ মতো যেভাবে ঝাল খাও কম বেশি করে নিতে পারো। আর একটু ভাজবো। এখন আমি দেখো পেঁয়াজ মরিচ ডিমের সঙ্গে এভাবে ভেজে নিয়েছি। এখন আমি এক এক করে সবজিগুলো দিব। তো যে সবজিগুলো সবচেয়ে দেরিতে সিদ্ধ হয় সেই সবজি আমি আগে দিব। এখানে দিলাম আমি মটরশুঁটি, এটা সিদ্ধ হতে সময় লাগে। তারপরে দিলাম আলু। এই কটা সবজি সিদ্ধ হতে সময় লাগে, সেজন্য আমি এটা আগে দিয়েছি এবং আরও কিছুটা লবণ দিয়ে দিচ্ছি। তাহলে এই পর্যায়ে আমি আলু, পেঁপে আর মটরশুঁটি দিয়েছি। এগুলো সিদ্ধ হতে সময় লাগে। একটু ভেজে নিয়ে এটার মধ্যে আমি এখন 2 কাপ পানি দিয়ে দিব। তিন প্যাকেট নুডলসের জন্য 2 কাপ পানি, এই রকম একটা মগের মতো এটা দিয়ে। এখন আমি এটা একটু নেড়ে ঢেকে দিব সিদ্ধ হওয়ার জন্য। 10 মিনিট পর আমরা ঢাকনা খুলে দেখছি এগুলো মোটামুটি সিদ্ধ হয়েছে। এখন আমি এই পর্যায়ে দিয়ে দিব গাজর কুচি। গাজরটাও সময় লাগে সিদ্ধ হতে, তারপরেও এটা পাতলা কুচি, সেজন্য একটু পরে দিলাম। তারপরে দিলাম বরবটি, এরপরে দিলাম পেঁয়াজের ফুলকা। এরপরে আমি দিব নুডলসগুলো। পর্যায়ে ঢাকনা খুলে আমি দেখছি নুডলস আর সবজিগুলোর পানি মোটামুটি শুকিয়ে গিয়েছে। এখন আমি এটার ভিতরে দিয়ে দেবো টমেটো। পরে আমি দিয়ে দিলাম টমেটোগুলো দিয়ে দিচ্ছি। এর আগে আমি নুডলসের মশলাগুলো এটার মধ্যে দিয়ে দিয়েছি। এখন আমি এটা নেড়ে চেড়ে ভাজবো আর এটা ঢাকবো না। এই দেখো নুডলসগুলোর পানি শুকিয়ে গেছে এবং ঝরঝরা হয়েছে। নুডলসগুলো তোমরা প্রয়োজন মতো ভেঙেও নিতে পারো পছন্দ মতো। আমি 4 ভাগ করেছি একটা প্যাকেটের কেকটাকে। এই দেখো তৈরি হয়ে গেছে মজাদার ঝরঝরে ইনস্ট্যান্ট নুডলস। এটা তোমরা পছন্দ মতো সবজি দিয়ে ঘরে রান্না করে খেও। আর ভালো লাগলে প্লিজ আমাকে একটা সাবস্ক্রাইব করো, লাইক দিও আর বন্ধুদের সাথে শেয়ার করো। ভালো থেকো, থ্যাংক ইউ।